হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা কাজে যাইতেছি। তো কাজটা করার জন্য তো আমার নিজের পার্সোনাল একটা কাজ। তো এর জন্য একটু বের হলাম। তো এখন যেতে যেতে আমরা অনেক আনন্দ করব। অনেক রাস্তায় যা যা হয় আমরা দেখব। হ্যাঁ, একটু বিনোদন নিব। তো আস্তে আস্তে যাচ্ছি আমরা। তো আশা করি সবাই ভালো আছেন। আসলে কি বলবো, মানে রাস্তাঘাটে চলার সময় অনেক অনেক কিছু ফলো করতে হয়। কারণ হইলো এই বর্তমান রাস্তার যে অটো গাড়িগুলো সেগুলো আসলে খুবই বিপজ্জনক। ওদের কোনো ডাইন বা নাই, কখন কোন দিক দিয়ে যাবে সেটা বলা যায় না। তো এখন আমি যাচ্ছি ভাওয়াল মির্জাপুরের উপর দিয়ে। হ্যাঁ, এটা ভাওয়াল রাজার এলাকা। তা আমি একদিন আপনাদের দেখাবো ভাওয়াল রাজার যে প্রাসাদটা, সেটা একদিন দেখাবো আপনাদের নিয়ে। তো এখন ভাওয়াল রাজার এলাকা দিয়ে যাচ্ছি, নিজেকে অনেকটা রাজা রাজা মনে হচ্ছে। তো যাই হোক, সবকিছু ঠিকঠাকই ছিল। তো যাব এখন একটু চান্দোরা হয়ে একটু নবীনগরের দিকে যাব। ওইখানে একটু কাজ আছে, আমার বাইকের একটা পার্টস লাগবে। তো সে কারণে ওইদিকে যাওয়া। তো কাজটা শেষ করে আবার চলে আসবো। আজকে এখনই ব্যাক করব, কাজটা শেষ হইতে যতক্ষণ লাগে। আর আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি সেটা হলো ভাওয়াল মির্জাপুর যে বনটা আছে, বনের মতো সেইটার ভিতর দিয়ে। এখন অনেক গ্রাম আছে, হয়েছে অনেক বাড়িঘর হয়েছে, কিন্তু একটা সময় গেছে এখানে কোনো বাড়িঘর ছিল না। এখানে শুধু জঙ্গল, বন জঙ্গল ছিল। তো যাচ্ছি, তো অনেকটা ভালোই লাগে, খারাপ লাগে না। রাস্তাটা খুব সুন্দর। রাস্তা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যে মানে অনেকে আমার দিকে এমন ভাবে তাকায়, মনে হয় যে কোন জগতের প্রাণী জানিয়ে আসছে। আসলে খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কেন বুঝি না। আসলে এরা কি দেখে নাই? এই যে দেখেন কি অবস্থা। কি বলবার, বলার কিছু নাই। যাই হোক, তো যাচ্ছে। এই যে যখন দেখি যে স্কুলের ছাত্রীরা বা ছাত্ররা যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তো ওদের দেখে তা আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে, যে ছোটবেলায় একসাথে ফ্রেন্ড সার্কেল মিলে স্কুলে যেতাম। স্কুলে যাওয়ার পর অনেক আনন্দ করতাম। ছোট বোন লজ্জা পেয়েছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো ছোটবেলায় যখন স্কুলে যেতাম অনেক ভালো লাগতো, যেভাবে সকালে একটা রুটিন থাকতো, সকালে ওখানে যেতাম এখানে যেতাম। বাট এখন ওদের দেখলে অনেকটা আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। হ্যাঁ, এখন আমি যে বিলটাতে আছি, এটাকে কি বিল যেন, নামটা আমার সঠিক মনে নাই। তো সেই বিলটার মধ্যে দিয়ে যাচ্ছি, দুই সাইডে পানি, মাঝখান দিয়ে রাস্তা। আসলে অসাধারণ একটা দৃশ্য। আশেপাশে ছোট ছোট রেস্টুরেন্টও আছে, যেখানে রাস্তাটা নতুন হয়েছে। তো রেস্টুরেন্ট যেখানে আপনারা বসে খেতে পারবেন, বা এইদিকে আসলে বিকালে ঘোরার মতো একটা প্লেস। যদিও আমি বিকালে আসি নাই, আমি সকাল টাইমে আসছি। তো এ সময় যদি ওরকম লোকজন না থাকে না, কিন্তু যখন নাকি আসে, বিকাল হয়, বিকাল হলে এখানে অনেকেই আসে। এই যে একটা রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আবার মানে খাবারের যে দাম, সেগুলো আসলে একটা মানে আয়ত্তের মধ্যে আছে, মানে আকাশ ছোঁয়া, বা ওরা অতিরিক্ত ওইভাবে মানে টাকা রাখে না, আমি দেখিনি এই পর্যন্ত। হ্যাঁ, তো যাই হোক, যেতে যেতে OMG, কারা দেখছেন অবস্থা, একটা ছোট ভাইকে টুনাটুনি যাচ্ছে, আবার সেই বস্তা। আসলে কিছু কিছু জিনিস দেখলে সত্যি হাসি পায়। এইটা কোনো কথা বলেন তো? শালার, বলেন, একটা বাইক, এগুলাই তো অ্যাক্সিডেন্ট হয়।
একটা বাইক ঠোনাঠুনি, তার উপর আবার এতগুলা বস্তা বেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কি অবস্থা। তো যাই হোক, বিলটা আসলে আমার দেখা মানে আসলে খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আসতে পারেন এই দিক দিয়ে। যদি আপনাদের ওই ঢাকার ওই দিক থেকে আসেন বা আপনারা নবাবগঞ্জের ওই দিক থেকে আসেন, সেক্ষেত্রে আপনারা যদি হেমায়েতপুর হয়ে চান্দুরা হয়ে আসেন তাহলে এই ভিউগুলো আপনারা দেখতে পারবেন। মেন রোডে না যায় আপনার ভাওয়াল মির্জাপুরের ভিতর দিয়ে যদি আসেন তাহলে এই ভিউটা আপনারা উপভোগ করতে পারবেন। সাথে সোহাগপল্লীটা উপভোগ করতে পারবেন, নোয়াশপল্লীটা উপভোগ করতে পারবেন। তো সোহাগপল্লী, নোয়াশপল্লী এগুলো সব এক জায়গা দিয়েই, মানে একই রাস্তার মধ্যে দিয়েই। অ্যান্ড সাফারি পার্ক আমি আগের ভিডিওটা দিয়েছি, কিন্তু আমি নতুন করে চেষ্টা করব আপনাদের কিছু দেখানোর জন্য। তো যাই হোক, তো এই যে এখানে আছে সোহাগপল্লী, তো আপনারা আসতে পারেন এখানে। আসলে জায়গাটা ভালোই, ভিতরে সুন্দর আছে। তো একদিন ঘুরে দেখাবো আপনাদের। আজকে সময়ের অভাবে যেতে পারছি না, কারণ আমার ওইদিকে আবার একটু তাড়াতাড়ি যেতে হবে, 10টার মধ্যে ওখানে থাকতে হবে। সেই জন্য তাড়াহুড়া করছি। তো কাজ শেষ করে আবার ব্যাক করতে হবে। হাজারো ব্যস্ততার মাঝে আপনাদের মাঝে একটু আসি। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আর যারা অন্যরা আছে, আপনার যারা পরিচিত আছে সবাইকে পেজের লিঙ্কটা দিয়ে দিবেন। সবাই যাতে আমার পেজটা ফলো করে, আর আমার পাশে থাকে। তো যাই হোক, ছোট জীবন। তো আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সর্বদাই ভালো থাকতে পারি এবং অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি, অসহায় মানুষদের জন্য কিছু করতে পারি। আমার অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা আছে, এটা অসহায় মানুষদেরকে নিয়ে অনেক স্বপ্ন আছে। আল্লাহ যাতে আমার সেই স্বপ্নগুলো পূরণ করে। তো আমিও চাই যে আমার সেই স্বপ্নগুলো পূরণ হোক, কারণ আমার অনেক ইচ্ছা যে আমি অসহায় মানুষদের জন্য কিছু করব। কারণ বর্তমান শীত আসছে, শীতটা হলো মানে এমন একটা অবস্থা, যাদের আছে তাদের তো অনেক আছে, কিন্তু যাদের নাই তারা কিন্তু অনেক কষ্ট করছে। তো সেই দিক থেকে আমরা যে যেখান থেকে পারি, ঠিক আছে, আমরা যে যেখান থেকে পারি, আমি গত একটা লাইভে এসে বলছিলাম যে আমরা যে যেখান থেকে পারি কিছুটা হলেও সাহায্য করব। হ্যাঁ, কিছুটা হলেও যা পারি, 100 টাকা দিয়ে পারি, বা বাসায় অনেক জামা আপনি পরতেছেন না সবগুলা, সেখান থেকে একটা দেন। অনেকে দেখবেন পথ শিশু, রাস্তায় অনেক মানুষ আছে, অনেক পাগল আছে, হ্যাঁ, ওরা দেখবেন খালি গায়ে অনেক কষ্ট করতেছে। সো সেই দিক থেকে আমরা অবশ্যই সবাই একটু মানে নিজেদের পার্সোনালি করব, যে ওরা যাতে কষ্টগুলো না করে। হ্যাঁ, কারণ ওরা আমাদের দেশেরই মানুষ। হয়তো ওরা অসহায়, গরিব, এবং হয়তো ওদের মানসিক ভারসাম্যটা নেই, কিন্তু ওদেরও তো শীত লাগে। হয়তো ওরা বুঝে না, বাট শীত লাগে, অসুস্থ হয়, অনেকে অসুস্থ আছে। তো সেই দিকগুলো আমরা অবশ্যই ফলো করব। হ্যাঁ, আর আমরা যদি আমাদের জায়গায় থেকে যেখানে থেকে পারি, সে জায়গা থেকে যদি আমরা একটু একটু করে এগিয়ে আসি, আমার মনে হয় না যে আমাদের সমাজে বা আমাদের এলাকায় বা এলাকার বাইরে হোক, সে অসহায় মানুষ থাকবে বা এইভাবে শীতে কষ্ট করবে এমন একজন থাকবে। আমার মনে হয় না যে এরকম হবে। হ্যাঁ, তো সব কিছু মিলাই জিলায় আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদের কি বোঝাতে যাচ্ছি। কারণ মানুষ মরণশীল, মানুষ কখন কি হয়ে যায়, কখন কি ঘটে এটা বলা যায় না। কারণ অনেক ফ্রেন্ড সার্কেল আছে আমাদের মাঝে, যেমন আমাদের বয়স এখনও কম, ওরকমও না, কিন্তু আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেককেই আমরা হারাইছি। এর মধ্যে কেউ স্ট্রোক করছে, কারো কিডনি ড্যামেজ হয়ে গেছে। আসলে মৃত্যুটা বলা যায় না যে আসলে মৃত্যুটা কখন কার লেখা হয়ে গেছে,
সেজন্য আমরা যে আল্লাহ যতদিন বাঁচায় রাখো চেষ্টা করব অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর। তো আমি যেমন চেষ্টা করছি যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এবং আমাকেও সাহায্য করবেন, আমি চেষ্টা করব আমাকেও আপনারা সাহায্য করবেন। আমার যারা ভাই ব্রাদার আছে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, অবশ্যই আমাকেও সাহায্য করবেন। হ্যাঁ, যে আমি যাতে সুস্থ সবলভাবে, কারণ আমার স্বল্প ইনকামে আমার এত পরিসরে ইয়ে করা সম্ভব না। কারণ তো আমার ভাই ব্রাদার যারা আছে ওরা যদি সবাই হেল্প করে, তো আশা করি যে পারবো, অনেকটাই পারবো। তো যাই হোক, অনেক কথাই বললাম, বেশি কথা বলবো না। এই লোকাল বাসগুলো আসলে কি বলবো, লোকাল বাসগুলো মানে এত যন্ত্রণা দেয়, যেখানে সেখানে মানে বাস থামিয়ে বসে থাকে। সেদিনও দেখলাম যে যাচ্ছি, হট করে এসে ব্রেক করছে। যদি আমার এখানে বাইক না হতো, হ্যাঁ, তাহলে হয়তো বা এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। হ্যাঁ, আমার বাইক বিধায় আমি মানে ব্রেক করতে পারছি, কিন্তু অন্য সব গাড়ি হইলে আমার মনে হয় না ব্রেক করতে পারতো। মানে এমন একটা অবস্থা যে যেখানে সেখানে বাইক থামিয়ে বাস থামিয়ে বসে থাকে। তো সেই দিক থেকে চিন্তা করলে আমাদের যখনই আমরা রাস্তায় নামবো অবশ্যই সতর্কতার সহিত রাস্তায় নামবো। হ্যাঁ, অবশ্যই আমরা সতর্ক থাকবো, এবং আমরা যেখানে আছি ভালো থাকি সবাই। সকলের কাছে একটাই চাওয়া, আমার পেজটা সবাই ফলো করবেন, সবাই ভালো থাকবেন এবং আমার পাশে দাঁড়াবেন। এবং আমি যে অসহায় মানুষদেরকে নিয়ে একটা কাজ করতে যাচ্ছি সেগুলো যাতে করতে পারি, সেটার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।